আজকে একটা টাওয়ার একটা সারাবো, যেটা একটা লোকাল ব্র্যান্ডের নিউটন কোম্পানির একটা টাওয়ার এসছে আমার কাছে। তো ওটার সমস্যা একটু আজব সমস্যা, পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো একটা ভিডিও হতে চলেছে। আমি ভেবেছিলাম যে পাওয়ার কর্ডের সমস্যা ছিল, পাওয়ার কর্ডও চেঞ্জ করেছি, খারাপ ছিল পাওয়ার কর্ড, চেঞ্জ করেছি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু স্পিকারটা রেডি হলো না। তার সলিউশন কি করেছি পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো একটা ভিডিও হতে চলেছে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করছি। আজকে একটা টাওয়ার এসছে, টাওয়ারটা একদম নতুন, তো সেই টাওয়ারটার পাওয়ার আসছে না। আপনাদের দেখালে বুঝতে পারবেন এটা পাওয়ার না আসার কারণ আমরা দেখব। একদম নতুন, কিছুদিন চলছিল, তারপরেই এটা সমস্যা শুরু হয়েছে। তো আমার মনে হচ্ছে এটা পাওয়ার কেবিলেরই প্রবলেম। পাওয়ার কেবিল যদি ঠিক থাকে তাহলে এটা চলার কথা, আর না হলে এখানে সুইচের সমস্যাও হতে পারে, সুইচের সমস্যা হতে পারে। তো এটাকে না খোলা পর্যন্ত বোঝা যাবে না। এটা মাইক্রোফোনের অপশান আছে, ভলিউম আছে, এখানে রিমোটও আছে, রিমোটটা এখন দিয়ে যায়নি, রিমোট লাগবেও না। আর এটা দেখুন, এটা নিউটন কোম্পানির একটা টাওয়ার টাইপ করছি, দেখুন একটা শুধু আওয়াজই হবে। এই দেখুন কেমন একটা চটপট চটপট করে আওয়াজ হচ্ছে, এখানে কোনো ডিসপ্লে নেই। তো ফার্স্ট এই দেখুন এটা আবার আওয়াজ হচ্ছে, তো এটা মনে হচ্ছে কোনো কোথাও লুজ কন্ট্যাক্ট বা তারের জন্যই হচ্ছে। তো আমরা এটাকে খুলবো, দিয়ে পাওয়ার কর্ডটা চেক করব। পাওয়ার কর্ডটা চেক করার পরেই সব কিছু বোঝা যাবে যে এর কী সমস্যা। স্ক্রুগুলো সব খুলে নিয়েছি, এরপর এটাকে খুলে নেব। এখানেও দেখুন সেই 20-30 আইসি বা 20-50 আইসি দিয়েই বানানো, দেখতে পাচ্ছেন। তো আমাদের কাজ হবে যে পাওয়ার সাপ্লাই সেকশনটা চেক করার, পাওয়ার সাপ্লাই ঠিকঠাক আসছে কিনা। একটা তার এখানে জয়েন্ট আছে, সেটা চেক করবো এখান থেকে কেটে। এই একটা জয়েন্ট পাওয়ার কর্ডের, আর এখানে একটা জয়েন্ট। তো এটা আমরা মিটার দিয়ে দেখে নেব যে পাওয়ার কর্ডটা ঠিক আছে নাকি। তারের এই যে পাওয়ার কর্ডের তারটা আছে, তার একটা পয়েন্টে দেবো, আর একটা পয়েন্ট এখানে টেস্ট করবো যে কোনটা। একটা তার ঠিক আছে, আর একটা তার দেখবো, সেটা এখানে, এটাও ঠিক আছে। তারটা একটু নাড়িয়েও দেখে নেব যে গন্ডগোল আছে না এই কথা। না, ঠিক আছে। এটাও নাড়িয়ে একবার দেখে নেব। এই দেখুন, এই পাওয়ার কর্ডেই সমস্যাটা হচ্ছে, এখান থেকে আর কোনো আউটপুট নেই, দেখেছেন? পাওয়ার কর্ড থেকেই সমস্যাটা হচ্ছে। তো আমাদের এখানে পাওয়ার কর্ডটাই চেঞ্জ করতে হবে। পাওয়ার কর্ড চেঞ্জ করলে আশা করি এটা একদম ঠিক হয়ে যাবে, আর আমাদের এখানে অন্য কোথাও হাত দিতে লাগবে না। ফার্স্ট হচ্ছে পাওয়ার কর্ড। আচ্ছা, এই দুটো যেটা সাবউফারের জন্য ইউজ করা হয়েছে সেটা দেখুন 20-50, এই পাশের দুটো, আর এই পাশের দুটো সেটা হচ্ছে 20-30, বোর্ডেই লেখা আছে দেখুন, TDA 20-30, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখুন TDA 20-30, এই দুটোই 20-30, কিন্তু এই দুটো 20-50-এর কানেকশান, হ্যাঁ 20-50 করা আছে। তো হিটসিংটা বড় আর একটু দিলে ভালো হতো, খুব একটা বড় দেয়নি, কাজ চলার মতন চলে যাবে। তবে আর এখানে কিছুই নেই, এখানে 5 ভোল্টের একটা আইসি লাগানো আছে, যেটা সামনের এই প্যানেলগুলো চলছে, সামনের প্যানেলগুলো। আর এখানে পাওয়ার সাপ্লাই ডায়োডগুলো, এটা আপনার 4 অ্যাম্পিয়ারের ডায়োড, 4 কি 5 অ্যাম্পিয়ারের ডায়োডের নাম্বারটা পাচ্ছি না। আর এটা ট্রান্সফর্মারটা দেখুন, ট্রান্সফর্মারটা দেখে মনে হচ্ছে কপারের। এখন বোঝা খুব মুশকিল, যতক্ষণ না একে ওয়াইন্ডিং কাট করা হবে ততক্ষণ বোঝা যায় না।
যদি কোনো কারণে আপনার অ্যাম্পলিফায়ারে পাওয়ার না আসে, সবসময় ফার্স্টে চেক করবেন পাওয়ার কর্ড। পাওয়ার কর্ড যদি ঠিক থাকে তারপরে টেস্ট করবেন ট্রান্সফর্মার কানেকশানগুলো খুলে দেবেন, খুলে দিয়ে প্রাইমারি ওয়াইন্ডিং আর সেকেন্ডারি ওয়াইন্ডিং দুটোই চেক করবেন যে ভেতরে কোনো কিছু ফল্ট আছে কি না। সেটার পরে চলে যাবেন এখানে এই যে ক্যাপাসিটার ডায়োড, ঠিক আছে, ক্যাপাসিটার ডায়োডে চলে যাবেন। ওখানে সব কিছু ঠিকঠাক থাকার পরে আপনি বোর্ডে এখানে আইডেন্টিফাই করবেন। কিন্তু ফার্স্টে আপনাকে পাওয়ার যদি না আসে, আপনাকে এই 3-4টে জিনিস ফার্স্টে আপনাকে দেখতেই হবে। আর এখানে যখনই পাওয়ার কর্ড ইউজ করবেন বা যে কোনো প্রোডাক্ট ইউজ করবেন, একটু ভালো কোয়ালিটির ইউজ করবেন, তাতে একটু কাজের পারফরমেন্সও খুব ভালো হয়। আমি দেখুন এটা স্কিলের আছে, কর্ড আছে, স্কিল কিংবা নাহার হতে পারে, তারপরে আপনার নাহাতা কোম্পানির তার, সেগুলো ইউজ করবেন। ওগুলো কিন্তু ভালো কোয়ালিটির তার, একটু দাম বেশি পড়বে কিন্তু কাজ ভালো হবে। যে কোনো ইলেকট্রনিক্স কাজে যদি কম্পোনেন্ট খুব ভালো হয় না, ওটার আউটপুট রেজাল্ট অনেক ভালো হয়ে যায়। এই যে আমরা সাউন্ডের যে বিভিন্ন কাজ হয়, এই যে পিএফের মান আপনাকে তো আমি বলে দিলাম যে এই পিএফ লাগালে আপনার এই ফ্রিকোয়েন্সি আউটপুট হবে, কিন্তু পিএফের মান, রেজিস্ট্যান্সের মান একদম পারফেক্ট থাকে না। তার জন্যই কিন্তু সাউন্ডের কোয়ালিটিও চেঞ্জ হয়ে যায়। তো এই তারটাকে আমরা বার করে নেব, তারের কোনো কাজ নেই, গোড়া থেকে কেটে দেবো আর ওদিক থেকে টেনে নেব। লকটা লাগানো থাকে তো, এটাই সমস্যা। সুইচের তারটা লাগিয়ে দিয়েছি, এবার এটা কানেক্ট করে দেবো। আর কি, আর বাকি এই পাশে পেছনেরটা কানেক্ট করলে হয়ে যাবে। তার আগে আমরা এটাকে কানেক্ট করব, টেস্ট করব যে পাওয়ার আসছে কিনা। বোর্ড কিন্তু অন হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি, দেখুন। ওকে, তো এখন অডিও ইনপুট হচ্ছে এখানে, একদম ঠিক আছে। তো এটার সামনের প্যানেল অন হচ্ছে না, তার কারণ শুধু পাওয়ার কর্ড সমস্যা নেই। পাওয়ার কর্ড তো আমি চেঞ্জ করলাম, পাওয়ার কর্ড তো কন্টিনিউ ছিল না, হয়তো গোড়ার দিকে সমস্যা আছে। তো পাওয়ার কর্ড চেঞ্জ করার পরেও হচ্ছে না, তার কারণ এখানে দুটো পাওয়ার সাপ্লাই আউটপুট হয়েছে, একটা 12-0-12 আর একটা 0-12 বা 0-5 ভোল্টের। এইখানে দেখুন, এখানে আমি ট্রান্সফরমারটা চেক করবো ঠিক আছে নাকি, কন্টিনিউটিতে দেব। এরপরে এটা আমরা এখানে দুটো পয়েন্টে দেখব, একদিকেরটা ঠিক আছে আর এক দিকেরটা এদিকে ঠিক আছে, কিন্তু এই পার্টটাতে দেখুন ট্রান্সফরমার কোনো রেসপন্স নেই। আমি যখন কানেক্ট করে দেব তখন দেখবেন এখানে ভোল্টেজও ড্রপ হয়ে যাবে। এই কানেক্ট করে দিলাম, এবার আমি পাওয়ার দিচ্ছি। এবার দেখুন এখানে ভোল্টেজ কত দিচ্ছে, এখানে এসি ভোল্টেজই তো মাপতে হবে। থ্রি ভোল্ট, 3.3 ভোল্ট। তো 3.3 ভোল্টে কী হবে, কাজ করবে? কাজ করবে না। তো এখানে মেন সমস্যা ছিল ট্রান্সফর্মার, যেটা 12-0-12 যেটা ঠিক আছে, এটা কোনো অসুবিধা নেই, কিন্তু 0-12 যেটা আউটপুট হয়ে যেটা এখানে আসে, সেটা কি করছে, বাইরের যে ডিসপ্লেগুলো আছে বা এই প্যানেলটা আছে সেগুলোকে চালায়। তো সেটারই ভোল্টেজটা খারাপ হয়ে গেছে, মানে এই ভোল্টেজটা খারাপ হয়ে গেছে বলে চলছে না। তো এখানে আমি কি করেছি, বাইরে থেকে এক্সট্রা 12 ভোল্টের এখানে সাপ্লাই দিয়ে দিয়েছি। এই দেখুন 12 ভোল্ট, 11.1। তো 12 ভোল্টের সাপ্লাই দিতে এটা কিন্তু একদম পারফেক্ট কাজ করছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই ট্রান্সফর্মারটা চেঞ্জ করব না, কথা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা 0-12 একটা ট্রান্সফর্মার এখানে বসাবো, যেটার পাওয়ার সাপ্লাই এখানে দিয়ে দেবো।
কোনো অসুবিধা নেই। তো এখানে আপনাদের এটা কানেক্ট করে রেখেছি। তো এখন আপনাদের একটা শোনাচ্ছি, দেখুন। তো এখানে আমরা কি করব, এখানে যেটা 12 ভোল্টের আউটপুট ছিল সেটাকে আমরা কেটে দিয়েছি, এই যেখানে তার কর্ডটা আমরা ইউজ করেছি। এখানে আমরা আর একটা ট্রান্সফর্মার ইউজ করব। এখানে 750 মিলি অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার দিয়েছিলাম, তাতে কিন্তু অডিওর আউটপুট রেজাল্ট খুবই খারাপ হয়ে গেছিলো। তার জন্য আমরা এখানে 1 অ্যাম্পিয়ারের একটা ট্রান্সফর্মার নিয়ে এসেছি। এটা খুব ভালো কোয়ালিটির, এটা অডিওর জন্য আমরা ইউজ করি। আর এই যে 1 অ্যাম্পিয়ার। তো আমরা এখানে কি করব, এইখানটাতে বসাবো যাতে ঠিকঠাক করে বসে যায়, নাহলে আমাকে এই ট্রান্সফর্মার পুরো চেঞ্জ করতে হবে। আর এই ট্রান্সফর্মারটা আমার কাছ থেকে 200 টাকা নিয়েছে। এটা 1 অ্যাম্পিয়ারের, ভালো কোয়ালিটির এটা। আর এটাতে লাগালে আপাতত কাজ হয়ে যাবে। এখানে আমরা বসিয়ে দেবো। তো এটার আউটপুট দিয়ে আমরা এখানে 12 ভোল্ট ইনপুট দেবো, এসি। ওকে। আর এখানে তো রেকটিফায়ার আছে, দেখতেই পাচ্ছেন রেকটিফায়ার লাগানো আছে। এই যে রেকটিফায়ার লাগানো আছে, অতএব অসুবিধা নেই। এখানে দেখুন আমি ট্রান্সফর্মারটা একদম সেট করে দিয়েছি এখানে। আর এখান থেকে যে পাওয়ার সুইচ থেকে যেটা গেছে, দুটো ট্রান্সফর্মারতে একসাথে অন হবে। আর এখানে সাপ্লাই চলে আসবে, আর একদম পুরোটা একদম ফিটিংস হয়ে গেছে। তো এটা আমরা পুরোটা আটকে দেবো, দিয়ে আপনাদের দেখিয়ে দেবো একবার সাউন্ড টেস্ট। এই দেখুন ব্লুটুথ মোডে চলে এসছে, আর সামনের প্যানেল একদম ঠিকঠাক কাজ করছে। ওকে। আর এটা মোড চেঞ্জ করছে, দেখুন FM, এটা হচ্ছে অক্স, এটা হচ্ছে ব্লুটুথ। কানেক্ট হয়ে গেছে, ভলিউমও ঠিকঠাক কাজ করছে, সব কিছু একদম ঠিকঠাক কাজ করছে। বেশিক্ষণ আমি শোনাতে পারবো না। তো আজকের ভিডিওটা আপাতত এটুকু, দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।